গাইজ চলে আসছে একটা স্যামসাং এর আউটলেটে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা 700 লিটারের একটা ডবল ডোর রেফ্রিজারেটর। এর এমআরপি আছে 1,49,900। আমাদের আস্কিং প্রাইস আছে 1,19,000 টাকা। আমাদের এখানে পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট স্যামসাংয়ের অনেক বিগ ডিসকাউন্টে। আসুন আমরা ভিতরে ঘুরে দেখি। এই যে এটা ডিপ সাইড, পুরাটা দেখছেন ডিপ সাইড স্যামসাংয়ের। এবার আমরা চলে আসতেছি নর্মাল সাইড, একদম ইনটেক প্রোডাক্ট। আজও আসুন আমাদের আউটলেটে। এটা RT47 93,900 এমআরপি। আমাদের কাছে পাবেন আপনারা 85,000 টাকায়। আসুন ভিতরে ঘুরে ঘুরে দেখি। এটা ডিপ, এটা নর্মাল। এছাড়াও আমাদের স্যামসাংয়ের সব প্রোডাক্ট আছে। নিচে ডিসক্রিন বক্সে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, কল করুন বিগ ডিসকাউন্ট পাওয়ার জন্য। ধন্যবাদ। RB21 প্রাইস 30,500, শোরুম প্রাইস 40,900। ঢাকার মধ্যে হোম ডেলিভারি দেওয়া সম্ভব, ঢাকার বাইরে কুরিয়ার করা সম্ভব। ডাকে